বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকের আমাদের টিউটোরিয়াল বিষয়টি হচ্ছে কিভাবে আপনি আপনার নাম দিয়ে সুন্দর সুন্দর রিংটোন তৈরি করবেন। তো বেশি কথা না বলে চলুন কাজে চলে যাই। তো সর্বপ্রথমে আপনাকে একটি ব্রাউজার ওপেন করতে হবে। তো আমার গুগল ক্রোম ব্রাউজারটি অনেক ভালো লাগে, তো এটা দিয়ে কাজটা করা অনেক সহজ হয়। তো আপনি চাইলে গুগল ক্রোম ব্রাউজার ইউজ করতে পারেন। তো যেমন আমরা ব্রাউজারে প্রবেশ করি। গুগল সার্চ বারে গিয়ে লিখুন FDMR স্পেস আপনার নাম। আমি লিখছি শরীফ, শরীফ। সার্চ বক্সে ক্লিক করুন। তখন যে উপরে যে অপশনটি আসছে এখানে লেখা আছে মোহাম্মদ শরীফ পিক আপ দ্য ফোন। তো আমি এটি নিচ্ছি, ক্লিক করুন। তো উপর দিকে চলে যান, উপর দিকে টানুন, নিচে যে ডাউনলোড লেখা আছে এই ডাউনলোডে ক্লিক করুন। ডাউনলোড লেখা আছে এখানে ক্লিক করুন। গেমটা আসছে আর আপনি এখানে প্লে বাটনে চাপ দিয়ে প্লে করে গানটি শুনতে পারেন। তো আমি প্লে বাটনে চাপ দিয়ে গানটি শোনাচ্ছি। সুন্দর একটি রিংটোন হয়ে গেল। এবং সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে এটাকে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার জন্য এই প্লে বাটন যে আইকনটা আছে, এই প্লে আইকনটা আছে, এখানে চাপ দিয়ে ধরুন। তো তারপরে সেভ ভিডিও, এখানে সেভ ভিডিওটি ক্লিক করলেই ভিডিওটা সেভ হয়ে যাবে। সেভ ভিডিওতে ক্লিক করলেই ভিডিওটি সেভ হয়ে যাবে। তাই আমি আর সেভ করছি না। তো আশা করি অনেক ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক দিবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকুন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, কেননা ভালো ভালো ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আরও এখানে অনেক নাম আছে, এগুলো নিতে পারেন। যেমন এখানে আছে শরীফ ভাই সামিং কলিং ইউ, এরকম অনেক সুন্দর সুন্দর রিংটোন আছে, আপনি যেটা ইচ্ছা সেটা নিতে পারেন। তো আজকের মতো এখানেই বিদায়, দেখা হবে আগামী ভালো কোনো একটা টিউটোরিয়াল নিয়ে। তো এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।